এই ঢাকা শহরে এখন মেট্রো রেল চলছে। উদ্বোধন হয়ে গেল ঢাকা টু কক্সবাজার ট্রেন চলাচলের জন্য কক্সবাজার রেলওয়ে স্টেশন। কিন্তু এই ঢাকা শহরের প্রথম রেল স্টেশন কোনটা সেটা কি আমরা জানি? এই মুহূর্তে আমি যেখানে আছি এই অঞ্চলটা বা এই এলাকাটা একসময় বাংলাদেশ রেলওয়ের আন্ডারে ছিল, যদিও সেটা এখন নেই। আমার এখান থেকে ঠিক অল্প একটু দূরেই ছিল ঢাকার প্রথম কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন, যার নাম ছিল ঢাকা রেলওয়ে স্টেশন বা ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশন। চলুন ওইটি একটু আপনাদের দেখাই, কোথায় ছিল সেই প্রথম রেলওয়ে স্টেশন। এখানকার অনেকের সাথে কথা বললাম, তারা যেটা বললেন যে এই ফায়ার সার্ভিসের সামনে এবং বঙ্গবাজারের মাঝখানে যে ফ্লাইওভারটা বর্তমানে আছে, সেই ফ্লাইওভারের নিচেই নাকি ছিল ঢাকার প্রথম রেলওয়ে স্টেশন ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশন। আপনারা হয়তো জায়গাটা চিনবেন যে এই পাশে সেই মার্কেটটা ছিল, যা কিছুদিন আগে আগুনে পুড়ে গেছে। ঠিক এই মার্কেটের পাশে আপনি কি জানেন যেখানে একটা স্টেশন ছিল? শুনছেন? ওটা কি এখানে ছিল? মানে কোন জায়গায় ছিল বলতে পারবেন? এই বরাবর ছিল। এই বরাবরই ছিল। আপনি তো দেখেননি? না না, রেল লাইন দেখছিলেন? না না, রেল লাইনও দেখেননি। আচ্ছা, এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা কিন্তু কেউ ওই রেল লাইনটা দেখেনি। 1895 সালে যে রেল স্টেশনটা তৈরি করা হয়েছিল ঢাকায় প্রথম, সেই স্টেশনটা আজকে শুধু স্মৃতি, তার কিছুই নেই অবশিষ্ট। আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো, দেখি তারা দেখছে কিনা। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনি কত বছর এখানে? এখানে 35 বছর। 35 বছর। আচ্ছা, এই জায়গায় একটা স্টেশন ছিল, রেল স্টেশন, আপনি কি জানেন সেটা? যে জানি। ওইটা কোথায় ছিল বলতে পারবেন? এটা এখানে ছিল। এই মাথা চলে একবার এই মাথা পর্যন্ত। এই মাথা পর্যন্ত? হ্যাঁ। আচ্ছা, আপনারা কি রেল লাইনটা দেখছিলেন? রেল লাইন দেখছি। আমি এখন যেখানে বসে আছি এই জায়গাটাও ছিল রেলওয়ের জায়গা। যেদিকটায় হাঁটছি এটা পুরোটাই ছিল সেই রেল লাইন, যেখানে এখন সব বড় বড় মার্কেট, উপরে ফ্লাইওভার, এই পাশে সরকারি অফিস তৈরি হয়েছে। বর্তমানে ওই স্টেশনটার কিন্তু কোনো চিহ্ন নেই। মানে যদি আপনি আসেন দেখার জন্য, আপনি কিন্তু তার কোনো অস্তিত্বই খুঁজে পাবেন না, কারণ এই মুহূর্তে কিন্তু সেই স্টেশনটার কোনো কিছুই আর এখানে নেই। রেল লাইনও নেই, স্টেশনও নেই, কোনো কিছুই নেই, শুধু একটা অফিস আছে এখানে। ইতিহাসের অংশ বলে না মাঝে মাঝে, যে ইতিহাসের অংশ হয়ে গেছে, ঠিক তেমনি কিন্তু ওই স্টেশনটাও, মানে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন যেটা ছিল সেটা এখন ইতিহাসের অংশ হয়ে গিয়েছে। এখানে যার সাথে কথা বলছে তারাই বলছে যে এই এলাকাটাতে ছিল রেল লাইন, ছিল স্টেশন ছিল, বর্তমানে কিছুই নেই। আর কেউ দেখলে বুঝতে পারবে না যে ঢাকা শহরের প্রথম যে স্টেশন, সেই স্টেশনটা আজকে নেই। একদম 220 টাকা, একদম 200, একদম 200, একদম 200, একদম 200, একদম 200, একদম 200, একদম 300, একদম 300, একদম 300।